মেয়েদের জীবনটা কতটা আজব, তাই না? বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, তাহলে লোকে বলে, কি আর করবি বল, তোর তো ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দের মতো বিয়ে করার পর যদি সংসার ভেঙে যায়, লোকে বলে, নিজে বেশি বুঝে গেছিলিস, ঠিক হয়েছে, এখন আবার দুঃখ কিসের? আমাদের সমাজটা এরকমই। তাই নিজের মতো করে বাঁচা। সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না, কোনো দিন নেবে না। বয়সটা 20 পার হলেই পাশের বাড়ির কাকিমার কাছে নিজেকে শুনতে হয় বুড়ি। চুপচাপ থাকলে মেয়েটা অহংকারী, কথা কম বললে ভাব নিয়ে থাকে, বেশি কথা বললে বাচাল মেয়ে। বিয়ে নিয়ে বাবা মায়ের থেকে প্রতিবেশীরা বেশি চিন্তিত। এত পড়ালেখার দরকার কি? পড়ালেখা করে জীবনে কে কি করেছে? মেয়েকে বিয়ে দিয়ে দাও, সংসারী হবে, এতে ওর মঙ্গল হবে, আমাদের না। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না। সমাজে কোনো নিয়ম ভাঙা যাবে না। কষ্টে হলেও কাজ করতে হবে। নিজের সব ইচ্ছা বিসর্জন দিতে হবে, কারণ তুমি তো নারী, তুমি সব পারো। মেয়েদের জীবন এত অসহায় যে তারা মাঝে মাঝে নিজের মৃত্যু পর্যন্ত কামনা করতে দ্বিতীয়বার ভাবে না। বিয়ের আগে মা বলে, বিয়ের পর যা ইচ্ছা তা করিস, স্বামীর বাড়িতে গিয়ে, আমার বাড়িতে করতে হবে না। বিয়ের পর স্বামী বলে, বিয়ের আগে যা করার করেছ, এখন সব বন্ধ করো। সবার ধারণা মেয়েরা নাকি অল্পতে কেঁদে ফেলে। আসলে মেয়েরা তখন কাঁদে যখন সে নিজের জীবনের সঙ্গে যুদ্ধ করতে করতে একসময় গিয়ে হেরে যায়। একটি মেয়ে সবসময় অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো স্বপ্নের কাছে, আবার কখনো ভালোবাসার কাছে। একটা মেয়ে জীবনে প্রত্যেকটা সময় অন্যের জন্য বাঁচে। জন্মের পর বাবা মায়ের জন্যে, বিয়ের পর স্বামীর জন্যে, সন্তান হওয়ার পর সন্তানের জন্যে। আসলে মেয়েদের নিজের জীবনের কোনো চাপ হওয়া থাকে না। মেয়েরা সারা জীবন দুটো জিনিসই সবার থেকে লুকিয়ে রাখে, এক হলো নিজের ইচ্ছা, আর 2 হলো নিজের কষ্ট। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবনটা শেষ হয়ে যায়। জন্ম হয় এক বাড়িতে আর মৃত্যুবরণ করে অন্য বাড়িতে। বিয়ের পর প্রত্যেকটা মেয়েকে শুনতে হয় বাপের বাড়িতে কি দিয়েছে, কিন্তু মেয়েটি যে বাবার সবচেয়ে বড় সম্পদ ছিল তা কতজনই জানে। লোকে বলে মেয়েদের নাকি কোনো বাড়িই হয় না। আসল কথা হলো, মেয়েরা ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না, অসম্পূর্ণই থেকে যায়। ধন্যবাদ।